আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে হিটাচি কাজটার একটা সমস্যা হয়েছে, C9 কোড আসে। যখন চালানোর পর C9 কোড আসে, মূলত সমস্যা ছোটোখাটোই। তো এটা সমাধান হয়েছে বলতে সমস্যা পাইছি। প্রথমে মেশিন চলে কিনে দেখানোর জন্য অন্য সিস্টেম মতো চালালাম। পরে ওই ভিতরে মোটর আছে, শিওর মোটর ঠিক আছে। তো সমস্যা হয়েছে মূলত দরজার একটা সুইচ আছে, এই যে সুইচটা। তো এটা মূলত সমস্যা। তো এটা অর্ডার দেওয়া হয়েছে আনার জন্য। তো এটা আনার পর ইনশাআল্লাহ কমপ্লিট করে দিলে ইনশাআল্লাহ ওকে হয়ে যাবে। তো ওকে ভিডিওটা বানাবো, সমস্যা নাই। আর কিছুক্ষণ পর আবার সিগন্যাল চলে আসে, চেক করতেছিলাম মোটর চলে কিনা। সুইচের সমস্যা তো এর জন্য।